নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আবার একটা নতুন চাকরি আপডেট নিয়ে। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ভালো করে ওপেন করে নিয়েছি RPF কনস্টেবল ভ্যাকেন্সি 2023, যেটা আমি থাম্বনেলেও দিয়ে রেখেছিলাম। তো এই পদে কিন্তু আপনাদের নতুন আবার আবেদন শুরু হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কি এলিজিবিলিটি রয়েছে, কত টাকা স্যালারি, তো সম্পূর্ণ বিস্তারিতভাবে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এই ধরনের নিত্য নতুন চাকরি আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, সরাসরি ভিডিওটিকে শুরু করা যাক। তো ফার্স্ট কী বলা রয়েছে, RPF কনস্টেবল ভ্যাকেন্সি 2023 রেলওয়ে প্রোটেকশন ফোর্স। টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে কিন্তু 12,000, অর্থাৎ 12,000টি শূন্যপদ রয়েছে। এখানে বেতন কত বলা রয়েছে, 21,700 থেকে 69,000। তো 21,700 থেকে 69,000 টাকা পর্যন্ত এখানে আপনারা বেতন পেতে পারেন। তো এরপর কী বলা রয়েছে, কোয়ালিফিকেশান কী চাওয়া রয়েছে, আপনারা এই পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে মাধ্যমিক পাস অর্থাৎ 10 পাস করে থাকলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট এরপর কী বলা রয়েছে দেখুন, যে এজ লিমিট, আপনাদের এজ লিমিট কত চাওয়া রয়েছে। এজ লিমিট আপনাদের কিন্তু 18 থেকে 25-এর মধ্যে হতে হবে, এবং ওবিসিদের জন্য 18 থেকে 28 বছর, এবং ST/SCদের জন্য 18 থেকে 30 বছর, অর্থাৎ ওবিসিদের জন্য 3 বছর এবং ST/SCদের জন্য 5 বছরের বয়স এক্সট্রা থাকছে। একবারে সিলেকশন প্রসেস কী বলা রয়েছে, কম্পিউটার বেসড টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল মেনটেন্যান্স টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশান। এখানে আপনাদের টোটাল 4টিভাবে, অর্থাৎ CBT, PET এবং PMT এবং DV, এইভাবেই কিন্তু আপনাদের টেস্টগুলো নিয়ে কিন্তু সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। এরপর কী বলা রয়েছে, কম্পিউটার বেসড টেস্টে আপনাদের নাম্বার অফ মার্কস থাকছে 120, এবং কোশ্চেন থাকছে নাম্বার অফ কোশ্চেন 120টা কোশ্চেন থাকছে, এবং নেগেটিভ মার্কিং থাকছে 1/3, অর্থাৎ আপনাদের যদি 3টা কোশ্চেন ভুল হয়ে যায় তাহলে একটা সঠিক কোশ্চেনের উত্তর আপনাদের কিন্তু কাটা যাবে। এইভাবেই কিন্তু নেগেটিভ মার্কিংটা নেওয়া হবে। তো এরপরে নেক্সট যে টেস্টের কথা বলা রয়েছিল, তো এখানে সেই টেস্টে প্রথমে বলা রয়েছে জেনারেল অ্যাসানেসে আপনাদের 50 মার্কস থাকছে। তো এরপরে আপনাদের থাকছে অ্যারিথমেটিকে থাকছে আপনাদের 35 মার্ক, এবং GI এবং রিজনিংয়ে থাকছে 35 মার্কস। তো এরপরে কী বলা রয়েছে দেখুন, PMT টেস্টের জন্য মেল ক্যান্ডিডেটসদের জন্য কী কী বলা রয়েছে, যে 165 মিনিমাম হাইট থাকতে হবে, 165 সেমি কিন্তু আপনাদের মিনিমাম হাইট থাকতে হবে, এবং 160 সেমি মিনিমাম হাইট। এখানে কিন্তু ST/SCদের জন্য 5 সেমি কিন্তু ছাড় রয়েছে, এবং চেস্ট আপনাদের লাগবে 80 থেকে 85 জেনারেলদের জন্য, এটি কিন্তু বলা রয়েছে। তো এরপরে ফিমেলদের জন্য যে PMT টেস্টটা রাখা রয়েছে, তো সেটা কথা বলা রয়েছে দেখুন। তো এরপরে স্ক্রল করে দেখাচ্ছি, ফিমেল ক্যান্ডিডেটস দেখুন 157 সেমি মিনিমাম হাইট লাগবে, এবং 152 সেমি ST/SCদের জন্য পেয়ে যাচ্ছেন ছাড়। তো এরপর কী বলা রয়েছে দেখুন, ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট, এই টেস্টের জন্য মেল ক্যান্ডিডেটসের জন্য কী বলা রয়েছে, রান 1600 মিটার এবং 5.45 সেকেন্ড, অর্থাৎ 5.45 সেকেন্ডের মধ্যে আপনাদের কিন্তু রান কমপ্লিট করতে হবে। লং জাম্প 14 ফিট থাকতে হবে, এবং হাই জাম্প আপনাদের 4 ফিট অবশ্যই থাকতে হবে। তো এইটা হয়ে থাকলেই কিন্তু এখানে আপনারা সিলেকশান হয়ে যেতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।